नेक्स्ट क्वेश्चन देखो, ड्रॉ ए लाइन सेगमेंट ए बी ऑफ लेंथ 7 सेंटीमीटर, टेकिंग ए एज सेंटर, ड्रॉ ए सर्कल ऑफ रेडियस 3 सेंटीमीटर एंड टेकिंग बी एज सेंटर, ड्रॉ अनदर सर्कल ऑफ रेडियस 2 सेंटीमीटर, कंस्ट्रक्ट टैंजेंट्स टू ईच सर्कल फ्रॉम द सेंटर ऑफ द अदर सर्कल। तो यहाँ किन्तु एक टाइप ऑफ आगे जो अंकटा कोलम लाइकवाइज सिमिलर एक अंक, ठीक है। तो ये जस्ट एक आलदा आल्क एक आलदा आता हमारे एखे दुटो सर्कल देव आगे अंकटा कि एक सर्कल छो ए दुटो सर्कल आटो सर्कल सेंटर थे मैं अपोजिट सर्कल कि टैंजेंट ड्र करते हैं बाट प्रोसिजर अलमोस्ट सेम थक रट। तो क्यी दिए दिए लाइन सेगमेंट दिए ए बी हे लेंथ अफ 7 सेंटीमिटार। तो सब चे प्रथम क्यों करब ये आगे क्योंकि तुम्हारे राफ डायग्राम कर दीची, ठीक है। तो लाइन सेगमेंट ए बी कर लम ए एंड से सपोज बी, ठीक है, और एक बड़ो कर धरा 7 सेंटीमिटार रईट। नाउ हमें एबार कि करते हैं टेकिंग ए एज सेंटर ड्र ए सर्कल अफ रेडियस 3 सेंटीमिटार। तो यहन धरो प्रथम कि करब एक सर्कल ड्र करब अफ रेडियस से 3 सेंटीमिटार, ये जो 7 सेंटीमिटार है 7 सेंटीमिटारे 3 सेंटीमिटार प्राय एरक तै तो एखान कि करब एक सर्कल ड्र करब से एरकम राइट। एक सर्कलटा एक अत अप्रोप्रिएट आ, ठीक है, हमें तो कन्स्ट्रक्शन आबार करब एक आइडिया देवर जो केमन कन्स्ट्रक्शन है ये तुम्हारे प्रत्येक देवे कन्स्ट्रक्शने हमें राफ डायग्राम करार कारण क्यों राफ डायग्राम करार एकटाई कारण जो तुम्हारा राफ डायग्राम कर, ठीक है, जो कोश्चन हो जो कोश्चन परीक्षा हाले मैं कोश्चन देवे सल्व कर राफ डायग्राम कर ले तुम्हारा सुविधा हो जाए एक आगे आइडिया हो जाए कि तुम्हारा फिगर टे तक राफ डायग्राम सब समय जरूरी करा, ठीक है, मैं खाता क्योंकि पेपर ओखे करना हाथों को राफ साइडे कर, ठीक है, दिए तपर तुम्हारा मेन जो वर्क एरिया से तुम्हारा डायग्राम कर। तो चलो, तो फर्स्ट हमें कि करलम 3 सेंटीमिटार नहीं सर्कल रेडियस एक सर्कल ड्र कर पॉइंट ए थे एबार पॉइंट बी, ठीक है, मैं टेकिंग बी बोले सेंटर नहीं हमें सर्कल ड्र करते हैं जार रेडियस 2 सेंटीमिटार। तो ये जो 7 सेंटीमिटार है एप्रक्सिमेटलि 2 सेंटीमिटार एरक लेंथर राइट। तो एक बार हमें कि करते हैं बीटा सेंटर नहीं एतटा डिस्टेंसर मैं एक रेडियस नहीं एक सर्कल ड्र करब। राइट, तो हमारे दुटो सर्कल तैरी गल ए एंड बी रेस्पेक्टिवली। एबारे कि बोले कन्स्ट्रक्ट टैंजेंट्स टू ईच सर्कल फ्रॉम दि सेंटर अफ दि अदर सर्कल, मैंने सर्कल ए सर्कल ऊपर टैंजेंट्स को करते हैं पॉइंट बी थे एक दुटो टैंजेंट ड्र करते हैं। लाइकवाइज बी सर्कले पॉइंट ए थे दुटो टैंजेंट ड्र कर देखाते हैं राइट। कारण दुटो टैंजेंट क्या बोलछी कारण पॉइंट एटा फॉर सर्कल बी की एक्सटर्नल पॉइंट, सिमिलरलि पॉइंट बीटा फोर्थ सर्कले कि एक्सटर्नल पॉइंट। तो एक्सटर्नल पॉइंटर थे सर्कल टैंजेंट क्यों ड्र करते से जी। तो हमें कि कर जस्ट किचन हमारे अलरेडी ड्र देवा आज जो लाइन सेगमेंट ए बीटा ये हमें कि करते हैं बाइसेक्ट कर, ठीक। तो लाइन सेगमेंट क्यों करो बाइसेक्ट कर, ये तो छोड़ हमारे ओखे एक्सटर्नल पॉइंट एक्सटर्नल पॉइंट सेंटर जॉइन कर लाइन सेगमेंट बाइसेक्ट करब। तो यहाँ करब लाइन सेगमेंट कि बाइसेक्ट कर, तो बाइसेक्ट कर ले सपोज ए रखम एक लाइन आसमे राइट। एबार ए पॉइंटर नाम दिए दा से सपोज एम पॉइंट, की पॉइंट एम पॉइंट। नाउ एम पॉइंट थे ए एम एर जा डिस्टेंस बी एम तई डिस्टेंस है हमको एबार कि करते हैं ए एम बी एम जटाई नाओ एक रेडियस नहीं एक सर्कल ड्र करब, ठीक है। सर्कलटा केमन है सर्कल जस्ट एरकम टाइपर है तै तो जस्ट एरकम एक सर्कल तैरी है। ना ये सर्कलट तैरी हलो ये कि सर्कल ये दुटो पॉइंट काट कर, ठीक है, ये और ये से पॉइंट नाम दीची पी एट पी डैश और ये सर्कल बी ते जो डटेड सर्कलटे ड्र कर लटार दुटो पॉइंट टाच कर से किू एंड किू डैश। एबारे आज कि आज पॉइंट ए थे सर्कल बी एर जो दुटो पॉइंट डटेड सर्कलटा टाच मैं क्रस करना क्यों दुटो लाइन जॉइन करब। तो एर थे प्रथम किूते एक लाइन जॉइन करब और एर थे किू डैश
রাইট। লাইকওয়াইজ এবার আমরা বি পয়েন্ট থেকে এই সার্কেল যে আছে, এ সার্কেলের যে দুটো পয়েন্টে কাট করেছে ডটেড সার্কেলটা, পি আর পি ড্যাশে দুটো লাইন ড্র করব, ঠিক আছে, জয়েন করে নেব। এবার বি থেকে বি পি ড্যাশ অবধি। তো এবার এখান থেকে তাহলে আমাদের ট্যাঞ্জেন্টগুলো কোনটা কোনটা হলো? ফর সার্কেল এ, এর ট্যাঞ্জেন্ট কোনটা? বিপি আর বিপি ড্যাশ, ঠিক আছে। তাহলে বিপি আর বিপি ড্যাশটা কোন সার্কেলের ট্যাঞ্জেন্ট? ট্যাঞ্জেন্টস টু সার্কেল এ, ট্যাঞ্জেন্টস টু সার্কেল এ। আর আমাদের এখানে এ কিউ আর এ কিউ ড্যাশ ট্যাঞ্জেন্টস টু কোন সার্কেল? সার্কেল বি। তাহলে হচ্ছে এ কিউ কমা এ কিউ ড্যাশ, এটা হচ্ছে কি? ট্যাঞ্জেন্টস টু সার্কেল বি, রাইট। তো এটাই হলো আমাদের কনস্ট্রাকশনটা। চলো এবার আমরা খাতা এটা ভালো করে নিট অ্যান্ড টাইডলি এটা কনস্ট্রাক্ট করে দেখে নিই। এবার চলো কনস্ট্রাকশনে চলে আসি আমরা। কনস্ট্রাকশনে কী বলেছে? একটা লাইন এ বি অফ লেন্থ 7 সেন্টিমিটার ড্র করতে হবে। তো চলো একটা 7 সেন্টিমিটার লেন্থের একটা লাইন সেগমেন্ট প্রথমে আমরা ড্র করে নিই। কী করতে হবে আমাদের? এই 7-এ একটা পয়েন্ট মার্ক করো, আর এখানে 0-তে একটা পয়েন্ট মার্ক করো, তাই তো? এবার এই লাইনটাকে আমরা জয়েন করে নেব উইথ দ্য হেল্প অফ আমাদের স্কেল। তো এবার এই পয়েন্টটাকে সে এ পয়েন্ট, এটা আমাদের বি পয়েন্ট, ঠিক আছে। এবার আমাদের বলেছে একটা সার্কেল ড্র করতে হবে যেখানে সেন্টার এটাকে সেন্টার রেখে, ঠিক আছে, সেই সার্কেলের রেডিয়াসটা হবে 3 সেন্টিমিটার। তাহলে সবচেয়ে প্রথমে আমাদের কী করতে হবে? কম্পাসটাকে 3 সেন্টিমিটারের লেন্থে সেট করতে হবে। তো 3 সেন্টিমিটার লেট করার জন্য এটা একটু 3 সেন্টিমিটার কাছাকাছি নিয়ে যাই, দেখো 3 সেন্টিমিটার সেট হয়ে গেছে। তো এইবার আমরা এটাকে সেন্টার রেখে কী করব? আমরা একটা সার্কেল ড্র করব অফ রেডিয়াস 3 সেন্টিমিটার। সার্কেলটাকে একটু ভালো করে করবে, কারণ সার্কেলটা ডার্ক ডাকবে, ঠিক আছে। নেক্সট আমাদের বলেছে এই বিটাকে সেন্টার রেখে আরেকটা সার্কেল ড্র করতে হবে যেটা রেডিয়াস হবে 2 সেন্টিমিটার। তাহলে এবার আমরা রেডিয়াসটাকে চেঞ্জ করব, 3 থেকে 2-তে আনবো কম্পাসের লেন্থটাকে, তাই তো? টুতে আনতে গেলে এই দেখো 2 সেন্টিমিটার সেট করা হয়ে গেছে। এবার আমরা পয়েন্টের বি পয়েন্টটাকে ফিক্সড করে আমরা একটা সার্কেল ড্র করব, ঠিক আছে। এই সার্কেলটার রেডিয়াস কত হবে? 2 সেন্টিমিটার, রাইট। নাও এই যে লাইনটা আছে এ বি লাইনটাকে, এবার আমাদের কী করতে হবে? এই লাইন এ বিটার একটা লাইন বাইসেক্টর করতে হবে। তো লাইন বাইসেক্টর অফ এ বি করতে গেলে কী করব? মোর দেন হাফ দ্য লেন্থ অফ এ বির আমাদের কম্পাস লেন্থটাকে সেট করব, ঠিক আছে। দেন ফ্রম দি পয়েন্ট বি, ঠিক আছে, যে পি বি থেকে প্রথমে আমরা উপর দিকে একটা আর্ক কাট করব, আর তারপরে ফ্রম দি পয়েন্ট বি নিচের দিকে একটা আর্ক ড্র করব। সেম মেজারমেন্টটা রেখে আমরা এফ থেকে উপর দিকের যে আর্কটা আছে সেই দিকে একটা কাট করব, আর নিচের দিকে একটা কাট। দেখো আমাদের কাটিংয়ে কিন্তু কাট করছে না, তার মানে আমাদের বিতে গিয়ে আরেকবার কাটগুলো করে নিতে হবে, রাইট, মানে এক্সটেন্ড করতে হবে। সো নাও এই যে পয়েন্টটা বেরোলো, ঠিক আছে, মানে কাটিং পয়েন্টসগুলো বলে এই পয়েন্ট উপরে আর নিচে, ঠিক আছে, এই দুটো পয়েন্টগুলো আমরা কী করবো? জয়েন করে নেব। জয়েন করবো কী দিয়ে? ডটেড লাইন্স দিয়ে, ঠিক আছে, কারণ দিস আর নট প্রাইমারি জিনিস, এটা আমাদের দরকার, এটা আমাদের কনস্ট্রাকশনে একটা হেল্পিং সাপোর্ট হিসাবে আমরা নিয়েছি। তো এগুলো ডটেড লাইন দিয়ে রিপ্রেজেন্ট করবো। নাও এবার যেই পয়েন্টটাই, ঠিক আছে, এই লাইনটা ডটেড লাইনটা যেই পয়েন্টে লাইন এ বিকে ইন্টারসেক্ট করেছে সেই পয়েন্টটাকে, সেই সাপোজ পয়েন্ট আমরা নাম দিয়ে দিচ্ছি কি? এম, ঠিক আছে। এইবার এম থেকে এমটাকে সেন্টার রেখে, কী বললাম, এমটাকে সেন্টার রেখে আইদার এ বা বি অবধি কম্পাসটাকে নিয়ে গিয়ে ওদের লেন্থটাকে সেট করব, ঠিক আছে, মানে ওদের রেডিয়াসের লেন্থটা, ঠিক আছে। সিন্স সেট করা হয়ে গেছে, তা এ এম যা হবে বি এমটাও তাই হবে, কারণ আমরা আমাদের এই যে লাইনটা যেটা পাস করছি থ্রু দ্য পয়েন্ট এম ভার্টিক্যাল লাইনটা, সেটা কি এ বি লাইনের লাইন বাইসেক্টর, পারপেন্ডিকুলার বাইসেক্টর, তো
তো এবার আমরা একটা কী করবো, ডটেড সার্কেল ড্র করবো, এমনভাবে ড্র করবো যেন এটা এই দুটো সার্কেলে দুটো পয়েন্টে কাট করে, ঠিক আছে? তো যেখানে যেখানে সার্কেলের কাছাকাছি আসবে আমরা কী করবো, সেই জায়গাটা আমরা একটা কাট করে নেবো সার্কেলের এখানে। দেখো এখানে একটা আসছে, নেক্সট আমাদের আসছে এদিকে একটা আসবে, তারপরে এদিকে, তারপরে এদিকে, এদিকে, এরকম, ঠিক আছে? আমাদের ডটেড সার্কেলটা হয়ে গেছে তৈরি। নাও আমাদের এই সার্কেলটা, ডটেড সার্কেলটা, দুটো সার্কেলে যেই যেই পয়েন্টে কাট করেছে সেই পয়েন্টগুলোর আমরা নেমিং করব। সেই সার্কেল বিতে যেই যেই পয়েন্টে টাচ করেছে সেই পয়েন্টগুলোর নাম দিয়ে দিই পি অ্যান্ড পি ড্যাশ, অ্যান্ড সার্কেল এতে যেই পয়েন্টে টাচ করেছে সেই পয়েন্টগুলোর নাম দিয়ে দিই কিউ অ্যান্ড কিউ ড্যাশ, রাইট? আমাদেরকে বলেছে দুটো সার্কেলের সেন্টার থেকে অপোজিট সার্কেলগুলোতে আর ট্যাঞ্জেন্ট ড্র করতে। তার মানে এবার আমাদের কী করতে হবে, পয়েন্ট ফর সার্কেল এ পয়েন্ট বি থেকে, সেন্টার বি থেকে আমরা কী করবো, কিউ আর কিউ ড্যাশ লাইনগুলো জয়েন করে নেব, ঠিক আছে? এটাই হবে আমাদের ট্যাঞ্জেন্ট টু দি সার্কেল এ ফ্রম দি সেন্টার বি অফ দি অ্যানাদার সার্কেল। এইটা একটা হলো, আর এদিকে আমরা যাব নিচের দিকে, এটা একটা হবে, রাইট? তো এটা হচ্ছে দুটো আমাদের ট্যাঞ্জেন্ট ফ্রম দি পয়েন্ট বি টু দি সার্কেল উইথ সেন্টার এ। এবার লাইকওয়াইজ আমরা কী করবো, সেন্টার এ থেকে সার্কেল বি যেটা আছে, সার্কেল বিতে পয়েন্ট পি আর পি ড্যাশে আমরা লাইনটা জয়েন করে নেব। দেখো যে লাইনটা আসছে আমাদের এবার, সে লাইনটা কি হচ্ছে, এপি ড্যাশ আর এপি। তো এই দুটো লাইন এপি আর এপি ড্যাশ কি হচ্ছে, আমাদের সার্কেল বি এর আমাদের ট্যাঞ্জেন্ট হচ্ছে ফ্রম দি পয়েন্ট এ। তাহলে আমাদের রিকোয়ার্ড ট্যাঞ্জেন্ট তৈরি হয়ে গেল। তো এই নিয়ে এবার আমরা এই অঙ্কটা শেষ করলাম। তো চলো এবার নেক্সট অঙ্কে মুভ অন করা যাক। তো এবার আমরা তাহলে লাইনটা ড্র করে দিলাম। তাহলে এই সার্কেল বি উইথ, মানে সে যেই সার্কেলটা আছে উইথ সেন্টার বি, তার দুটো ট্যাঞ্জেন্স ড্র করে দিলাম ফ্রম দি আনাদার সার্কেল উইথ সেন্টার এ। তো এই ট্যাঞ্জেন্সগুলো কি, এপি আর এপি ড্যাশ। তো এটাই হলো আমাদের রিকোয়ার্ড কনস্ট্রাকশন। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে কনস্ট্রাকশন অফ ট্যাঞ্জেন্ট টু এ সার্কেল ফ্রম এ পয়েন্ট আউটসাইড ইট উইদাউট ইউজিং দ্য সেন্টার। তো এই টাইপের কোয়েশ্চেন যদি দেওয়া থাকে তোমরা কী করে করবে, আমাদের একটা সার্কেল দেওয়া আছে আর এক্সটার্নাল পয়েন্ট দেওয়া থাকবে, কিন্তু আমরা উইদাউট দি হেল্প অফ দি সেন্টার আমাদেরকে এখানে ট্যাঞ্জেন্স ড্র করতে হবে টু দি সার্কেল। তাও কোয়েশ্চেনে বলেছে, একটা এক্সাম্পল নিয়ে নিচ্ছি আমরা এখান থেকে কোয়েশ্চেনে, যে ড্র এ সার্কেল অফ রেডিয়াস 2.5 সেন্টিমিটার অ্যান্ড টেক এ পয়েন্ট পি আউটসাইড ইট, ঠিক আছে? এত দূর অবধি বোঝা গেছে যে একটা প্রথমে সার্কেল ড্র করতে হবে 2.5 সেন্টিমিটার আর বাইরে একটা এক্সটার্নাল পয়েন্ট পি নেব। উইদাউট ইউজিং দ্য সেন্টার অফ দি সার্কেল ড্র টু ট্যাঞ্জেন্স টু দি সার্কেল ফ্রম দি পয়েন্ট পি। দেখো তাহলে এইভাবে অঙ্কগুলো কী কী করতে হবে স্টেপগুলো কিন্তু মনে রাখবে, ঠিক আছে? না মনে রাখলে কিন্তু এগুলো তাহলে ভুলে যাবে। তো এই জন্য তোমাদেরকে যেগুলো মানে এক টাইপের অঙ্ক সেই স্টেপগুলো আগে লিখে দিচ্ছি, আর দেখবে কিছু কিছু অঙ্কতে স্টেপ লেখা নাই, কারণ সেই টাইপের অঙ্কগুলো আগেই একই স্টেপ দিয়েই করতে হবে, ঠিক আছে? তো স্টেপগুলো কিন্তু সবসময় মনে রাখবে, না মনে রাখলে কিন্তু অনেক সময় প্রবলেম হতে পারে, হয়তো ভুলে যাবে, তো কনস্ট্রাকশনটা হয়তো করতে পারবে না। তো ফার্স্ট স্টেপ, ড্র এ সার্কেল অফ রেডিয়াস 2.5 সেন্টিমিটার অ্যান্ড টেক এ পয়েন্ট পি আউটসাইড ইট। তো ফার্স্ট আমরা কী করবো, তাহলে একটা 2.5 সেন্টিমিটার রেডিয়াসের একটা সার্কেল ড্র করলাম, সে এরকম একটা সার্কেল হল, রাইট? এবার আমাদের কাজ কী আছে, এটা হচ্ছে সেন্টার, সেন্টার ও, কিন্তু আমরা সেন্টার ওটা কাজে লাগাবো না আর, ঠিক আছে? জাস্ট সার্কেলটা ড্র করার জন্যই সেন্টারটা নিয়েছিলাম, আর কোনো কাজে না। এবার সে সাপোজ একটা পয়েন্ট পি এখানে হোক, ঠিক আছে? পয়েন্ট পি, এই পয়েন্ট থেকে এই সার্কেলে আমাকে দুটো ট্যাঞ্জেন্ট ড্র করতে হবে। তো কী করতে হবে নেক্সট স্টেপে দেখো, বলছে থ্রু পি ড্র এ সেকেন্ড পি এ বি টু ইন্টারসেক্ট দ্য সার্কেল অ্যাট এ বি। সেকেন্ড কাকে বলা হয় জানো, আমাদের সার্কেল চ্যাপ্টারে দেখেছি কী হয়, একটা কর্ডকে যদি আমরা এক্সটেন্ড করে দিই বাইরের দিকে, সার্কেলের বাইরে যদি চলে যায় স্ট্রেট লাইনটা, তখন সেই লাইনটাকে কী বলবো, সেকেন্ড
তো পি থেকে আমরা কি করব একটা স্ট্রেট লাইন ড্র করব যেটা কিনা সার্কেলকে দুটো পয়েন্টে টাচ করছে, ঠিক আছে, সে পয়েন্ট এ অ্যান্ড সে পয়েন্ট বি। তো এটা সেকেন্ড হয়ে গেল, তাহলে এবার টু দিস সার্কেল। নাও নেক্সট স্টেপ আমাদের কি আছে, প্রডিউস এ পি টু এ পয়েন্ট সি সাচ দ্যাট পি এ ইকোয়াস টু পি পি এ ইকোয়াস টু পি সি। তো এবার আমাদের কাজটা কি আছে, এই যে পয়েন্ট পি আছে, ঠিক আছে, পিটা মানে এই পি এ বি লাইনটা আবার এই দিকে আমাদেরকে এক্সটেন্ড করতে হবে, ঠিক আছে। কতটা এক্সটেন্ড করতে হবে, ঠিক আছে, এক মিনিট, এই কোশ্চেনটায় যেহেতু আমাদের স্পেসটা কম আছে তো আমি জায়গাটা আর একটু কমিয়ে দিচ্ছি পি পয়েন্টার, ঠিক আছে। সে সাপোজ পি পয়েন্টটা এখানে আছে, রাইট। তো পি এ এতটা যদি ডিস্টেন্স, আমাদেরকে পি এ বি লাইনটাকে কতটা ডিস্টেন্স পিছনে আমাদেরকে এক্সটেন্ড করতে হবে, পি এ ডিস্টেন্স অবধি, মানে এখানে আমাদের তাহলে কী করতে হবে, কম্পাসটা নিয়ে পি এ ডিস্টেন্সটা মেজার করবো, দিয়ে তারপর পি এ বি লাইনটা এক্সটেন্ড করে দেবো পিছন দিকে, দিয়ে তারপরে নেক্সট স্টেপ কী হবে, পয়েন্ট পি থেকে ওই যে পি এ যে ডিস্টেন্সটা মেজার করলাম কম্পাস দিয়ে, সেখানে এদিকে একটা আর্ক ড্র করবো, তো এই পয়েন্টের নাম দিয়ে দেবো সে পয়েন্ট সি, ঠিক আছে, বুঝে গেল এত অবধি। তাহলে আমাদের ক্লিয়ারলি তাহলে পি সি ইকোয়াস টু পি এ বেরিয়ে গেল। এইবার ড্র এ সেমি সার্কেল উইথ সি বি অ্যাজ ডায়ামিটার। এবার আমাদের কাজ কী আছে, এই যে সি পয়েন্টটা পেলাম, সি আর এই যে লাস্টের দিকে বি পয়েন্ট আছে, এই দুটো পয়েন্টকে নিয়ে কী করবো, একটা ডায়ামিটার হিসেবে ধরে আমরা সার্কেল ড্র করবো। কিন্তু সার্কেল ড্র করতে গেলে ডায়ামিটার দিয়ে যদি দেওয়া থাকে আমরা কি করতে পারবো না, তাহলে আমাকে কী ডায়ামিটার থেকে আমাদের রেডিয়াসটা বার করতে হবে। রেডিয়াস বার করতে কী করবো, আমরা এই যে লাইনটা আছে এই লাইনটার লাইন বাইসেক্টর বার করবো। তো লাইন বাইসেক্টর বার করতে গেলে কী করবো, মোর দেন হাফ, আমরা এটা যদি ধরো হাফ, তো এর মোর দেন হাফ এরকম একটা আর্ক নেবো, এদিকে একটা, এদিকে একটা আর্ক নেব, রাইট। সিমিলার এখান থেকে ওই একই মেজারমেন্টে এদিকে আর্কটা ড্র করবো, একটা একটা এদিকে দিয়ে এইখান থেকে এই লাইনটা আমরা জয়েন করে নেব। সিসাপদ এখানে, ঠিক আছে। তো এবার আমাদের তাহলে এটা লাইন বাইসেক্টর তৈরি হয়ে গেল। এবার লাইন বাইসেক্টর দেখো ফিগারে কিন্তু হালকা একটু ডিফারেন্স লাগছে, আমি কিন্তু কনস্ট্রাকশনে কিন্তু অ্যাকুরেট আসবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো মনে রাখবে। তো এগুলো এই রাফ ডায়াগ্রামটা করা, আমি আবার বলছি এটাই তোমাদের সুবিধায় কি তোমাদের আগের থেকে একটা আইডিয়া চলে আসবে যে কী করে তোমাদেরকে করলে একটা অ্যাপ্রক্সিমেট ফিগার আসবে। রাফ ডায়াগ্রাম সবসময় করবে, পিছন দিকে যেখানে রাফ এরিয়া থাকবে সেখানে তোমরা একটা রাফ ডায়াগ্রাম করে আগে দেখে নেবে কী করে ডায়াগ্রামটা আসবে। নাও এবার আমাদের কী হলো, তাহলে আমরা ডায়ামিটারটা থেকে বাইসেট করলাম, সেন্টার পয়েন্টটা পেয়ে গেলাম এই ডায়ামিটার। তারপর এবার এই সেন্টার পয়েন্টটা সে ধরে নাও নাম হচ্ছে সে এক্স পয়েন্ট দিও, ঠিক আছে, এক্স এক্স বা যে কোনো বা এখানে আমাদের যেমন বলেছে কোনো পয়েন্ট দেয়নি তো আমরা এখানে এক্সই ধরে নিলাম, ঠিক আছে। কী করতে হবে, ব্যাপার একটা সেমি সার্কেল ড্র করতে হবে। তাহলে এই সি এক্সের একটা আমার কী করবো, আমাদের কম্পাস থেকে এই রেডিয়াসটা নিয়ে এখান থেকে সেমি সার্কেল, ফুল সার্কেল আর দরকার নেই, আমরা জাস্ট একটা সেমি সার্কেল ড্র করবো। সেমি সার্কেল ড্র করলে কী হবে, দেখো একটা সার্কেলটা যেটা হবে সেটা অলমোস্ট এরকম টাইপের একটা ফিগার আসবে, রাইট, জাস্ট এরকম একটা ফিগারের একটা সেমি সার্কেল তৈরি হবে। নাও এইটা তো সেমি সার্কেল হলো, কিন্তু আমাকে কী বার করতে হবে, আমাকে এই পয়েন্ট পিতে ট্যাঞ্জেন্ট বার করতে হবে। এটা কিন্তু ভাববে না যে এই পয়েন্টটা কিন্তু এর ট্যাঞ্জেন্টের একটা পয়েন্ট, না। এবার আমাদের কী কাজ করতে হবে, এই যে পয়েন্ট পি আছে, কী আছে, পয়েন্ট পি আছে, দেখো পয়েন্ট পি থেকে আমরা এই বিসির উপরে একটা কী করবো, পারপেন্ডিকুলার ড্র করবো। এইটা পয়েন্ট পি, রাইট, সরি এটা এটা পয়েন্ট পি না, এটা পয়েন্ট এক্স, তো এটা পয়েন্ট পি। দেখো এখানে আবার একটা জিনিস এখনই দেখো, যেমন আমি এখানে একটু কনফিউশন হয়ে গেলাম এখনই তোমাদের সাথে যে এক্স আর পিটা, সবসময় মনে রাখবে কনস্ট্রাকশন সবসময় নিট অ্যান্ড টাইডি রাখতে, নাহলে কিন্তু কনস্ট্রাকশনে একটু অসুবিধা হতে পারে, আনক্লিয়ার আনটাইডি ডায়াগ্রাম থাকলে নিজেই তোমরা কনফিউশন হবে, ঠিক আছে। তো এটা আমাদের পি পয়েন্ট ছিল, তো পি পয়েন্ট থেকে কী করবো, আবার একটা আমরা পারপেন্ডিকুলার ড্র করবো সাচ দ্যাট এটাই সেমি সার্কেলকে সে একটা পয়েন্ট ডিতে টাচ করছে, এই পয়েন্ট আছে কি পয়েন্ট, ডি পয়েন্ট, রাইট। নাও উইথ পি এস সেন্টার অ্যান্ড পি ডি এস রেডিয়াস ড্র আর্কস টু ইন্টারসেক্ট দিস সার্কেল অ্যাট টি অ্যান্ড টি ডাস। তো এবার আমাদের কী করতে হবে, পিটাকে সেন্টার ধরে কম্পাসের পয়েন্ট এখানে রেখে ডি অব ডি পয়েন্ট অব দিয়ে আমাদের মেজারমেন্ট নেব, দিয়ে এইটাকে রেডিয়াস হিসাবে ধরে একটা সার্কেল ড্র করবো। কী সার্কেল ড্র করবো, সার্কেল আর ড্র করতে হবে না, জাস্ট এখানে সার্কেল মানে কম্পাসটা নিয়ে এমন হয়ে যাবে যাতে সার্কেলের এইখানটায় আসে, ঠিক আছে। তো এদিকে যেখানে আসবে একটা আর্ক ড্র করে নেবো আর এদিকে একটা আর্ক ড্র করে নেবো, দিয়ে এই যে দুটো আর্ক আমরা ড্র করলাম এখানে, ঠিক আছে, দুটো আর্ক যেটা আমাদের এসছে এখানে, এই দুটো আর্কের পয়েন্টগুলো আমরা কী করবো, জয়েন করে দেবো ফ্রম দ্য পয়েন্ট পি। তো এইটাই হবে আমাদের রিকোয়ার্ড ট্যাঞ্জেন্ট টু দ্য সার্কেল,
फ्रम एन एक्सटर्नल पॉइंट। तो ये दुटो पॉइंट के नाम दिए दीचे से टी और इटा से टी डैश। ठीक है देखो तेल टैंजेंटा कौन है ये पी टी और पी टी डैश। तो ये एक एक्सटर्नल पॉइंट थे एक सार्केलर ऊपर टैंजेंट ड्र करो विदाउट दि हेल्प अफ दि सेंटर। तो चलो एबार डायग्रामेटिकली पेपारे कन्स्ट्रकशन कर देखे नी কি করে কনস্ট্রাকশনটা করতে হবে। এবার চলো কনস্ট্রাকশনে চলে আসি। কনস্ট্রাকশনে কি বলেছে, আমাদেরকে একটা সার্কেল ড্র করতে হবে যার রেডিয়াস হচ্ছে 2.5 সেন্টিমিটার। তো সবচেয়ে প্রথমে আমরা কি করব, কম্পাসটাকে 2.5 সেন্টিমিটার লেন্থে সেট করব। তো চলো কম্পাস লেন্থটা সেট করে নিই। দেখো এখানে আমরা সেট করে নিয়েছি অলরেডি। তো এবার আমরা যে কোনো একটা পয়েন্ট ও নেব, ঠিক আছে। তো যে কোনো একটা পয়েন্ট ও নিয়ে মানে সেন্টার একটা যে কোনো একটা নিয়ে নাও। এ ধরো এই দিকটা আমার সেন্টার, একটা সার্কেল ড্র করব, রাইট। এই সার্কেলটা ড্র করার পর আমাদের কিন্তু আর সেন্টারের কোনো ফাংশন থাকবে না, মানে আমরা এখানে আর সেন্টারের কোনো কাজ থাকবে না। তো জাস্ট এই সার্কেলটা ড্র করার জন্যই আমরা সেন্টারটা ইউজ করেছি, রাইট। কারণ আমাদেরকে কোশ্চেনে বলেই দিয়েছে যে আমরা কিন্তু যে সার্কেলটা ড্র করব, মানে ট্যাঞ্জেন্ট টু দিস সার্কেল যেটা ড্র করব ফ্রম অ্যান এক্সটার্নাল পয়েন্ট, এটা যেন উইদাউট দি হেল্প অফ দি সেন্টার। তো এবার তো আমরা কি করব, একটা এক্সটার্নাল পয়েন্ট নেব, রাইট। তো এক্সটার্নাল পয়েন্ট যে কোনো একটা পয়েন্ট নিয়ে নিতে পারো, সে ধরো এইটা একটা এক্সটার্নাল পয়েন্ট, ওকে। এইবার এই পয়েন্টের নামটা দিয়ে দাও সে পয়েন্ট পি। আমাদের কাজ হচ্ছে এই পয়েন্ট পি থেকে এই সার্কেলে একটা সেকেন্ড ড্র করব, ঠিক আছে। তো অলরেডি আমরা রাফ ডায়াগ্রামে দেখে নিয়েছি সেকেন্ড কাকে বলা হয়, তো আমি এই জিনিসটা আর রিপিট করব না। নাও দেখো একটা সেকেন্ড ড্র করে নিলাম, ঠিক আছে। এই সেকেন্ডটা যেটা ড্র করলাম সেটা সার্কেলে দুটো পয়েন্টে টাচ করে গেছে। তো এই পয়েন্টগুলো সে পয়েন্ট বি এটা আর সে পয়েন্ট এটা এ, ঠিক আছে। এবার আমাদের কাজ হচ্ছে এই যে সেকেন্ড লাইনটা ড্র করলাম এটা আমরা পিছন দিকেও এক্সটেন্ড করে দেবো। কী করবো, পিছন দিকেও এক্সটেন্ড করব। কত দূর অবধি এক্সটেন্ড করবো সেটা হচ্ছে আমাদের এই কম্পাস দিয়ে প্রথমে এই পিএ লেন্থটাকে মেজার করব। কী করবো, পিএ লেন্থটাকে মেজার করব। নাও আফটার এই মেজারমেন্ট করার পর পয়েন্ট পি থেকে আমরা গিয়ে এই যে মেজারমেন্ট লেন্থে নেব সেই পয়েন্ট ততটা লেন্থের একটা আর্ক কাট করব এই এক্সটেন্ডেড লাইনে। যেই লাইনটাতে মানে যে পয়েন্টে গিয়ে কাট করছে সেই পয়েন্টের নাম দেব সে পয়েন্ট সি। এইবার আমাদের কাজ কী হচ্ছে, এই যে বি সি যে লাইনটা তৈরি করে বা সিবি যেটাই তোমরা ধরো, এই সিবি লাইনের একটা ডায়ামিটার ধরে একটা সেমি সার্কেল ড্র করব। তো আমরা দেখো উইদাউট দ্য হেল্প অফ দি সেন্টার আমরা সার্কেল ড্র করতে পাই না। তো আমাদের ডায়ামিটার বলে দিয়েছে, আমরা জানি ডায়ামিটার হাফ হচ্ছে রেডিয়াস। তো আমাদের এখানে কী করতে হবে, এই যে সিবি লাইনটা আছে সেটার আমাদের লাইন বাইসেক্টর করতে হবে, দ্যাট ইজ পারপেন্ডিকুলার লাইন বাইসেক্টর। তাহলে পয়েন্ট বিতে চলে যাও প্রথমে, মোর দেন এবার হাফ দি লেন্থ অফ বিসিতে সেট করো। চলে এলো তো পয়েন্ট বি থেকে। এবার আমরা একটা এইদিকে একটা আর্ক ড্র করবো, মোর দেন হাফ লেন্থ নেওয়া হয়ে গেছে। তো এই দিকে আবার আরেকটা আর্ক ড্র করবো, ঠিক আছে। নাও মেজারমেন্টটা ফিক্সড রেখে আমরা সি থেকে আবার এই একটা আর্ক ড্র করবো। দেখো যে আর্কটা আমরা ড্র করছি, ঠিক আছে, সেটা কিন্তু এই আগের আর্কের সাথে কাটিং পয়েন্ট হচ্ছে না। তার মানে আমাদের কি, আমাদেরকে ব্যাক টু পয়েন্ট বিতে গিয়ে এই আর্কটাকে আবার এক্সটেন্ড করে নিতে হবে এদিকে আর এটা এদিকে। যেটা আমাদের এক্সট্রা আছে সেই পার্টটা আমরা কী করবো, ইরেজ অফ করে দেবো ইরেজার দিয়ে, রাইট। তো চলো এই পার্টটা আমরা তাহলে ইরেজার দিয়ে ইরেজ করে দিচ্ছি, যেটা আমাদের দরকার নেই।
নাও এই দুটো আর্কের যে যেটা ফরমেশন হয়েছে কাটিং পয়েন্টগুলো, সেই দুটো পয়েন্টটা আমরা কি করব, জয়েন করব একটা ডটেড লাইন দিয়ে। দিয়ে ডটেড লাইনগুলো যেটা লাইন সিবির উপরে টাচ করবে সেই পয়েন্টটা হচ্ছে আমাদের সেন্টার অফ দ্য সেমি সার্কেল হবে। ঠিক আছে, তো চলো এই যে পয়েন্টটা বেরোলো, এই পয়েন্টটা হচ্ছে আমাদের সেন্টার অফ দি সেমি সার্কেল। তো এবার আমরা এই পয়েন্টটা যেটা আছে, এটা নামটা তোমরা দিতেও পারো না দিতে পারো, এটা কোনো দরকার নেই। তো এবার আমরা কি করলাম, এটা সেমি সার্কেল ড্র করব। ফেসবুকে দিয়েছি পিছনটা, ওকে বলে দিন ধরবে না, ও ধরলে পরে আমার এখানে খবর দিয়ে ওকে বলে দিয়েছি, ওকে বাজারের কথা শিখিয়ে গেছে। তো সেমি সার্কেলটা ড্র করে নাও, রাইট? এই সেমি সার্কেলটা অ্যাকচুয়ালি আমি ড্র করছি কেন, একটা পয়েন্ট ডি লোকেট করব এই সেমি সার্কেলের উপরে। সেই পয়েন্টটা কোথায় হবে চলো এটা দেখে নিই এবার। তো এবার আমরা পয়েন্ট পি, যেটা আমাদের ফার্স্ট ইনিশিয়াল যে পয়েন্টটা আমরা নিয়েছিলাম আউটসাইড দি সার্কেল, সেই পয়েন্ট থেকে আমরা কী করব, এই লাইন বিসির উপরে আমরা একটা পারপেন্ডিকুলার ড্র করব। তো পারপেন্ডিকুলার ড্র করার জন্য আমরা কম্পাস লেনটাকে একটু ছোট করে নিলাম, রাইট? তো নাও এরকম একটা আর্ক ড্র করো, দিয়ে এটাখান থেকে আমরা 90 ডিগ্রি একটা অ্যাঙ্গেল ড্র করব। উপরের দিকে একটা আর্ক হবে এদিকে, সিমিলারলি এই পয়েন্টটা মানে 120 ডিগ্রিতে এদিকে একটা আর্ক হবে। নাও আমাদের এই পয়েন্টটা কী করবো, আমরা ডটেড লাইন দিয়ে জয়েন করে দেবো ফ্রম দি পয়েন্ট পি, রাইট? তো এইগুলো জয়েন করে নাও, জয়েন করে সেমি সার্কেলে যেই পয়েন্টে টাচ করছে সেটাই আমাদের অ্যাকচুয়ালি রিকোয়ার্ড পয়েন্ট, যেটা আমাদের দরকার ডি। তো এই কারণের জন্য আমরা সেমি সার্কেলটা ড্র করেছিলাম। এইবার আমাদের কী করতে হবে, পি পয়েন্টে কী বললাম, পি পয়েন্ট থেকে ডি অবধি, রাইট? ডি অবধি যেটা আমরা এখন পেয়েছি এটার মেজারমেন্ট নিয়ে দেবে। কম্পাস লেনটা মেজারমেন্ট করার পর এবার আমরা কী করব, জাস্ট ডাইরেক্টলি সার্কেলে যেই আমাদের এক্সিস্টিং সার্কেল সেখানে গিয়ে একটা কাট এদিকে করব, আর গিয়ে সিমিলারলি নিচের দিকে একটা কাট করব। ঠিক আছে, এইটা হচ্ছে, এই দুটো পয়েন্ট হচ্ছে আমাদের রিকোয়ার্ড পয়েন্ট, যেটা কিনা আমাদের ট্যানজেন্টটা হবে। তো সে সাপোজ উপরে পয়েন্টটা নাম দিলাম টি, নিচের নামটা দিলাম টি ড্যাশ, ঠিক আছে? তো পয়েন্ট পি থেকে এবার আমাদের কী করতে হবে, পিটি আর পিটি ড্যাশ জয়েন করতে হবে। তো পিটি আর পিটি ড্যাশ আমরা জয়েন করে নিলাম, তাহলে এটা হলো আমাদের রিকোয়ার্ড ট্যানজেন্ট টু দি সার্কেল। তো এটা দিয়ে আমাদের এই অঙ্কটা আমরা কমপ্লিট করলাম। তো চলো এবার নেক্সট অঙ্কে মুভ অন করা যাক।